প্রিয় কিম তাইয়ুং, আজ থেকে প্রায় 15 বছর পর কোন একদিন হয়তো খুব করে মনে পড়বে তোমার কথা। হারিয়ে যাওয়া সেই আগের দিনগুলোতে আগে কি বাচ্চামি আর পাগলামিতেই না করতাম তোমার জন্য। আমার ফ্রেন্ডদের সাথে তোমাকে নিয়ে ঝগড়া লাগা, তোমাকে কেউ খারাপ কিছু বললে তার প্রতিবাদ করতে করতে কেঁদে দেওয়া, প্রতিদিন তোমার গান শোনা আর প্রতিদিন তোমার মায়া ভরা ছবি দেখা তো ছিলই আমার রুটিনে। হয়তো এসব অভ্যাসগুলো এখন আর নেই, সময়ের সাথে সাথে পাল্টে গিয়েছে, কিন্তু তোমার প্রতি ভালোবাসাটা একটুও কমেনি, সে আগের মতোই আছে। এসব ভাবতে ভাবতে কখন যে চোখের কোণা থেকে পানি গড়িয়ে পড়ছিল টেরই পাইনি। যাই হোক, সবশেষে তোমাকে এটাই বলতে চাই, যেখানেই থাকো ভালো থেকো প্রিয়, তোমাকে যে খুব ভালোবাসি।